গরুর দাদা বেশি করে কথা বুঝে নেই হাওয়া দিন দাদা বেশি না কম মাদা কথা বল লাভরি ঘর বিনা করে ধরে 8,500 টাকা দিবে খালি বাজার খারাপ আমার হ্যাঁ ফাটাই দে বাইরে হালা করা আছে শনিবার এই দিনের মাল দিন দিনান্তে বনিয়া ধরে আজকাল আছে এটা কি রে মাছে ছাড়া দিন দিন কেবল 8,000 আর কি দিনটা 10 মাস হইলে দিন বুঝে 40,460 টাকা আর মাংস থাকি কত 2.5 কেজি 1,510 আর 2.5 কেজি মাংসের দাম কত 1600 পাঁচে 21 460 2550 দামে দাম 39,000 কত হয়েছিল এটা 38,000 কত হয়েছিল 39,000 দাম হ্যাঁ ভাড়া দে কেন 48,000 লাগবে বেশি লাগবে পেঁয়াজ পাইলে বলো সব মিলিয়ে আছে না হ্যাঁ বাকি টাকি সব কিছু মিলে 39,460 টাকা লাগবে 39,460 2.5 কেজি 1600 রোগ 2100 41,560 হ্যাঁ 39,000 টাকা দামে 400 টাকা লেখায় 39,500 বুঝে বড় সিলভারটা আর আঙ্গুরি লাউটা 220 টাকা তাহলে এখানে 500 টাকা নাই 1000 2,000 টাকা ওটা যদি গেলে আর 5 কেজি বাড়িলে এটা কেমন লাগে আর কত বাবা জি বাল তুই লাউ খুব কিছু কেন 6 মন পার হয়ে গেছে 6 কেজি হয়েছে তার বলে ও খুব 5.5 মন হয়েছে গরু কিন্তু ঘুরো কেন